Salute. উপস্থিত সকলকে আমার নমস্কার এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। শ্রী অরবিন্দের জন্মদিন ও ভারত মাতার স্বাধীনতা দিবস উপলক্ষে ভারত মাতা এবং শ্রী অরবিন্দকে আমাদের সকলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে প্রণাম জানাই।
আজকে যেমন প্রতি বছর হয়ে থাকে, আমি সাবিত্রী থেকে পাঠ করব, তারপরে আমাদের এই প্রভাতী অনুষ্ঠান শেষ হবে। আপনারা এসেছেন, সকলকে আমার শুভেচ্ছা। আমি সাবিত্রী ক্যান্টন সিম্বল গ্রহণ থেকে পড়ছি। It was an hour before the gods awake. Across the path of the divine event, the huge, foreboding mind of night, alone in her unlit temple of eternity, lay stretched immobile on silence march. Almost one felt opaque, impenetrable, in the somber symbol of her sightless music. The abysm of the unbodied infinite, the fathomless zero occupied the world, a power of fallen, boundless self awake, between the first and the last nothingness, recalling the tenebrous womb from which it came, turned from the insoluble mystery of birth and the tardy process of mortality, and long to reach its end in wakened now. As in a dark beginning of all things, a mute, featureless semblance of the unknown, repeating forever the unconscious act, prolonging forever the unseen will, rattled the cosmic drowse of ignorant force, whose smooth creative slumber kindles the suns, and carries our lives in its somnambulist whirl. At what the winged enormous trance of space, its formless super without mind or life, a shadow spinning through a soulless void, thrown back once more into unthinking dreams. Earth wheeled abandoned in the hollow gulfs, forgetful of her spirit and her faith. The impassive skies were neutral, empty, still. Then something in the inscrutable darkness stirred, a nameless movement, an unthought idea. Insistent, dissatisfied, without a name. Something that wished but knew not how to be. Teased the inconscient to wake ignorance. A throw that came and left a quivering trace. Grave room for an old, tired want unfilled. At peace in its subconscient, moonless cave, to raise its head and look for absent light, straining closed eyes of vanished memory, like one who searches for a bygone self and only meets the corpse of his desire. It was as though even in this not profound, even in this
ultimate dissolution score, their loved and unremembering entity, survivor of a slain and burned past, condemned to resume the effort and the pain, reviving in another frustrate world, an unshaped consciousness desired light, and a blank prescience yearned towards distant change, as if a childlike finger laid on a cheek, reminded of the endless need in things, the heedless mother of the universe. An infant longing clutched the somber past. Insensibly somewhere a breach began, a long, lone line of hesitating hue, like a vague smile, tempting a desert heart, troubled the fair rim of life's obscure sleep. Arrived from the other side of boundlessness, an eye of deity peered through the dumb deeps. A scout in a reconnaissance from the sun, it seemed amid a heavy cosmic rest, the torpor of a sick and weary world, to seek for a spirit, soul and desolate, too fallen to recollect forgotten bliss, intervening in a mindless universe, his message crept through the reluctant hush, calling the adventure of consciousness and joy, and conquering nature's disillusioned rest, compelled, renewed, constant to see and feel. A thought was sown in the unsounded void. A sense was born within the darkest depth. A memory quivered in the heart of time, as if a soul long dead were moved to life. But the oblivion that succeeds the fall had blotted the crowded tablets of the past, and all that was destroyed must be rebuilt, and old experience labored hour once more. All that can be done if the God touch is there. A hope stored in that hardly dared to be, amid the night's forlorn indifference, as if solicited in an alien world with timid and hazardous instinctive grace, orphaned and driven out to seek a home, an errant marvel with no place to live, into a far-off nook of heaven there came a slow, miraculous gesture's dim appeal. The persistent thrill of a transfiguring touch persuaded the inert black quietude, and beauty and wonder disturbed the fields of God. A wandering hand of pale, enchanted light that glowed along a fading moment's brink, fixed with gold panel and opalescent hinge, a gate of dreams ajar on mystery's verge. One loosened corner, windowing hidden things, posts the world's blind immensity to sight. The darkness paled and slipped like a falling cloak from the reclining body of a god,
Then, through the pallid drift that seemed at first hardly enough for a trickle from the suns, out poured the revelation and the flame, the brief perpetual sign recurred above, a glamour from unreached transcendences, iridescent with glory of the unseen, a message from the unknown, immortal light, ablaze upon creation's quivering edge. Dawn built her aura of magnificent hues, and bearing its seed of grandeur in the hours. An instant's wither the Godhead shone. On life's thin border, a while the vision stood and bent over earth's pondering forehead curve, interpreting a recondite beauty and bliss in colors, hieroglyphs of mystic sense. It wrote the lines of a significant myth, telling of a greatness of spiritual dawns, a brilliant code penned with the sky for page. Almost that day, the epiphany was disclosed, of which our thoughts and hopes are signal flares, a lonely splendor from the invisible goal, almost was flung on an opaque inane. Once more, a tread perturbed the vacant mass. Infinity's center, a face of rapturous color, parted the eternal lips that opened heaven, formed from far beatitudes seemed to near. Ambassadress twixt eternity and change, the omniscient goddess leaned across the breadth that wrapped the fated journeys of the stars and saw the spaces ready for her feet. Once she half looked behind for her veiled sun, then thoughtful went to her immortal work. Earth felt the imperishable passage close. The waiting ear of nature heard her steps, and wideness turned to her its limitless eye, and scattered on sealed depths her luminous smile, kindled to fire the silence of the worlds. All breathed a consecration and a rite. Air was a vibrant link between the earth and heaven, the wide-winged hymn of a great priestly wind arose and filled upon the altar hills. The high boughs prayed in a revealed sky.
সন্ধ্যা। শ্রী অরবিন্দ ইনস্টিটিউট, শ্রী অরবিন্দ নিলয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। প্রথমেই শ্রীমা ও শ্রী অরবিন্দের চরণে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের দিন সমগ্র ভারতবাসীর কাছে একটি বিশেষ আনন্দের ও পুণ্যের দিন। আজ শ্রী অরবিন্দের জন্মদিন ও ভারতবর্ষের স্বাধীনতা দিবস। মহাসমারোহে আজকের দিনটি সর্বত্র পালিত হচ্ছে। শ্রী অরবিন্দ নিলয়ে সকাল বেলায় পতাকা উত্তোলন, সাবিত্রী থেকে পাঠ, ধ্যান হয় এবং পরে আশীর্বাদী পাঠ এবং প্রসাদ বিতরণ করা হয়। শ্রী অরবিন্দের জন্মদিন ও স্বাধীনতা দিবস উপলক্ষে 8ই ও 9ই আগস্ট বক্তৃতা ও আবৃত্তি প্রতিযোগিতা আয়োজন করা হয়। বিভিন্ন বিদ্যালয় থেকে 388 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রত্যেকের হাতে ছোট উপহার ও অংশগ্রহণকারী শংসাপত্র তুলে দেওয়া হয়। আমাদের সর্বাঙ্গীন সহযোগিতা করবার জন্য সব বিদ্যালয়ের কর্তৃপক্ষ ও অভিভাবকদের জানাই আমাদের প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। আজ সন্ধ্যায় পূজা ও স্বদেশ পর্যায়ের সঙ্গীত পরিবেশন করবেন আমাদের বিশেষ শুভানুধ্যায়ী অঙ্কন রায়, ঋতপা ভট্টাচার্য, শরণ্যা সেনগুপ্ত ও মধুজা চট্টরাজ, তালবাদ্যে আগ্নেক চ্যাটার্জি। এরপর শুরু হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এবারে বিচারক মণ্ডলীতে ছিলেন মাননীয় সুব্রত সেন মজুমদার, পার্থ চক্রবর্তী, সায়ন্তনী চক্রবর্তী, তরিত রায়চৌধুরী ও নম্রতা সরকার। এখন শুরু হচ্ছে আমাদের সঙ্গীতানুষ্ঠান।
নিজে করিয়া
দেশের মাটি তোমার পরে ঢাকায় মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঢাকায় মাথা, তোমাদের তোমাদের আমার দেশের মাটি তোমার দেশের মাটি তোমার তোমার জনম আমার তোমার জনম আমার মরণ তোমার করে ভালো তোমার পেয়েছি তোমার অনেক তোমার পেয়েছি তবু জানি তোমার দিয়েছি আমার জনম গেল বৃথা মাঝে, আমি কাটার ঘরের মাঝে জনম গেল বৃথা মাঝে।
ও আমার দেশের মাঝে তোমার তোমাদের তোমাদের আমার দেশের মাঝে তোমার আমার দেশের মাঝে তোমার দেশে দেশে ভূমি তব দুঃখ গান গাহি দেশে দেশে ভূমি তব দুঃখ গান গাহি নগরে প্রান্তরে বনে বনে অশ্রু ঝরে দুনয়ন আশাদ হৃদয় কাঁদে সে কাহিনী শুনে দেশে দেশে ভূমি তবু দুঃখ গান গাহি এক সাথে এক গান গান জ্বলিয়া উঠে অদ্ভুত প্রাণ এক সাথে এক গান গান নয়নে অনয় ভাই শূন্য ভাবে অদ্ভুত বদ্ধ দেশে দেশে ভূমি তবু গান গাহি তুমি পিতা তুমি মাতা তুমি মোর সকলি ভাই বন্ধু তোমাবিনা আরো মোর কেহ নাই তুমি পিতা তুমি মাতা তুমি মোর সকলি তোমারি দুঃখে কাঁদিব মাতা তোমারি দুঃখে কাঁদব তোমারি তরে রেখেছি প্রাণ তোমারি তরে দেব সকল দুঃখ সহিব সুখে তোমারি মুখ চাহি দেশে দেশে ভূমি তবু গান গাহি নগরে প্রান্তরে বনে বনে অশ্রু ঝরে দুনয়ন আশাদ হৃদয় কাঁদে সে কাহিনী শুনি দেশে
শীঘ্র তব গাহি একটু বাড়ান, আমার দিকটা শোনা যাচ্ছে। হ্যালো হ্যালো ভারত রাত্রি প্রভাতির যাত্রী করুণ শঙ্খ ওই বাজিল রে ভারত রাত্রি প্রভাতির যাত্রী করুণ শঙ্খ ওই বাজিল রে ভারত রাত্রি প্রভাতির যাত্রী করুণ শঙ্খ ওই বাজিল রে প্রতি গৃহে স্বপ্ন হলো জানা হলো গাথা গৌরব মালা প্রতি গৃহে স্বপ্ন হলো জানা হলো গাথা গৌরব মালা নব আশার সৌরভ ধারা পুলকে নাচিল রে ওই গগনে যৌবন সূর্য জয় সধনে মন্ত্রিল সূর্য ওই গগনে যৌবন সূর্য জয় সধনে মন্ত্রিল সূর্য নরনারী সাজিল রে নরনারী সাজিল রে প্রতিকারে ঝুঁকিল আলো শিবগানে অশিব মিলালো চলো আগে চলো আগে চলো আগে চলো আগে নবজাতির জীবন জাগে নব প্রেমের আগে ভারত রাত্রি প্রভাতির যাত্রী করুণ শঙ্খ ওই বাজিল রে মিথ্যা সত্তা অধর্মদলি পরিশুদ্ধ শুভঙ্কর হেনমণি মিথ্যা সত্তা অধর্মদলি পরিশুদ্ধ শুভঙ্কর হেনমণি প্রতি অন্তর জ্বলিবে নিত্য চির সুন্দর বন্ধন স্নিগ্ধ প্রতি অন্তরে জ্বলিবে নিত্য চির সুন্দর বন্ধন স্নিগ্ধ নবযুগর সীমা ভৈরিত মৃত্যুঞ্জয় মন্ত্র শোনে নবকালো অনাগত জানি জপি বরদা বিজয়াবাণী নবকালো অনাগত জানি জপি বরদা বিজয়াবাণী রচিবি নব জয়ধ্বনি রচিবি নব জয়ধ্বনি প্রতি প্রাণে ঝুঁকিল আলো শিবগানে অশিব নীলালো প্রতি প্রাণে ঝুঁকিল আলো শিবগানে অশিব নীলালো চলো আগে চলো আগে চলো আগে চলো আগে নবজাতির জীবন
নব প্রেমের আলিঙ্গনে ভারত রাত্রি প্রভাতি যাত্রী অরুণ শঙ্খ ওই বাজিগরে ভারত রাত্রি প্রভাতি যাত্রী অরুণ শঙ্খ ওই বাজিগরে যেখানে যাবে একা নিভে তো প্রাণের দেবতা যেখানে যাবে একা ভক্ত সেথায় আজ দেখা নিভে তোর প্রাণের দেবতা যেখানে যাবে একা সারাদিন শুধু বাহিরে ঘুরে ঘুরে পড়ে চাহে সারাদিন শুধু বাহিরে ঘুরে ঘুরে পড়ে চাহে যেখানে পূজারি আজ সাজাবো যেখানে খিলের সাধনা পূজন করে রচনা যেখানে খিলের সাধনা পূজন করে রচনা সেথায় আমিও ভরে কি যেখানে দেখা
রাখলে পারে, রইল বলে রাখলে পারে, হুকুম তোমার ভুলবে কবে, তোমার টানা টানি মিটবে না ভাই, রবার যে না সেটাই রবে, রইল বলে রাখলে পারে, রইল বলে রাখলে পারে, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো আমারও, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো আমারও, যার গায়ে ব্যথা বাজে, তিনি যা চান সেটাই করে, রইল বলে রাখলে পারে, রইল বলে রাখলে পারে, অনেক তোমার টাকা করি, অনেক দড়াই অনেক দড়ি, অনেক কষ্ট অনেক করি, অনেক তোমার আছে ঘরে, অনেক তোমার টাকা করি, অনেক তোমার টাকা করি, অনেক দড়াই অনেক দড়ি, অনেক কষ্ট অনেক করি, অনেক তোমার আছে ঘরে, ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও, ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটা হবে, রইল বলে রাখলে পারে, রইল বলে রাখলে পারে, হুকুম তোমার ভুলবে কবে, তোমার টানা টানে টিকবে না ভাই, রবার যে না সেটাই রবে, রইল বলে রাখলে পারে। রেখো না অধরে আমায় দেখতে তোমার মাঝে আমার আপনারে তোমার মাঝে আমার আপন
না তো কোন কারণে ছায়া স্বপ্ন ঘরে জমল বোঝা ছিল জীবন শূন্য যায় রে যে পুরানো লুকিয়ে আছে রাতের পারে আমায় দিয়ে দাও তোমার মাঝে আপনারে দেখতে দাও তোমার মাঝে আমার আপনারে বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস শুধু তুই ভেবে ভেবে হাতের লক্ষ্মী ঠেলিস বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস একটা কিছু করে রেখে ভেসে ফেরা মরা মরকে একটা কিছু করে রেখে ভেসে ফেরা মরা মরকে বারে কেঁদে বারে করতে এ খেলা আর খেলিস রে ভাই শুধু তুই ভেবে ভেবে হাতের লক্ষ্মী ঠেলিস রে ভাই বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস রে ভাই বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস রে ভাই মনে কি মেরে রতন উড়তে তবু হবে যখন যদি হয় মনের মতন চোখের জলটা ফেলিস রে ভাই মনে কি মেরে রতন উড়তে তবু হবে যখন যদি হয় মনের মতন চোখের জলটা ফেলিস রে ভাই ভাষাতে হয় ভাষা হেলা করিস রে আর হেলা ভাষাতে হয় ভাষা হেলা করিস রে আর হেলা পেরিয়ে যখন যাবে বেলা তখন আঁখি মেলিস রে ভাই শুধু তুই ভেবে ভেবে হাতের লক্ষ্মী ঠেলিস রে ভাই বুক বেঁধে তুই দাঁড়া দেখি বারে বারে ফেলিস রে
এখন শুরু হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুরস্কার দিচ্ছেন সুব্রতদা, সবার হাতে তুলে দেবেন। আমাদের বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করছে এই সময়টির জন্য। প্রথমেই নার্সারি আর কেজি প্রথম প্রতিনিধি ঐশিকী বাগদি। প্রথম হয়েছে ঐশিকী বাগদি, সেন্ট টেরিসা স্কুল। ঐশিকী বাগদি। সবাই একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। দ্বিতীয় জেসি সাহা, মৃণালিনী আনন্দ পাঠশালা। জেসি সাহা। তৃতীয় আয়ুষী পল, শিশু তীর্থ। আছেন আমাদের ভেতরে আছেন। প্রথম থেকে তৃতীয়। প্রথম হচ্ছে আখিরা ভট্টাচার্য, শ্রীরামকৃষ্ণ শিশু বিদ্যাপীঠ। শ্রীরামকৃষ্ণ শিশু বিদ্যাপীঠ। দ্বিতীয় রাজন্যা পদ, পাঁচ ভবন। তৃতীয় উদিতা মণ্ডল, নবনালন্দা। চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী। প্রথম অনুষ্কা রয়, বোলপুর গার্লস বেসিক প্রাইমারি স্কুল। অনুষ্কা রয়। দ্বিতীয় মধুরা মুখার্জি, নবনালন্দা। মধুরা মুখার্জি। তৃতীয় ঐশানী উপাধ্যায়, টেকনো ইন্ডিয়া গ্রুপ। পরের বিভাগ শান্তনু ঘোষ, বোলপুর হাই স্কুল। শান্তনু ঘোষ। বক্তৃতা প্রতিযোগিতায়।
স্মার্ত দাস, নবনালন্দা। তৃতীয় অনুষ্কা মণ্ডল, নবনালন্দা। তৃতীয় অনুষ্কা মণ্ডল। নবম থেকে দ্বাদশ শ্রেণী। বক্তৃতায় অনুরাগ শীল, টেকনো ইন্ডিয়া। অনুরাগ শীল। কৃষ্ণকান্ত সরকার, পাঠভবন। তৃতীয় দেবস্মিতা ভট্টাচার্য, বোলপুর শৈলবালা গার্লস স্কুল। দেবস্মিতা ভট্টাচার্য। সুব্রত নাম কি কিছু বলবে? নমস্কার, উপস্থিত সকল শ্রোতাদের আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। যে আমি দুটি কথা বলি। সেদিন আমি উপস্থিত ছিলাম বিচারক হিসাবে, ছেলেমেয়েরা এসেছে, আজকে তো তারা যারা জয়ী হয়েছেন তারা এসেছে, কিন্তু আমার মতে সেদিন যারা এসেছিলেন সব শিশু যাদের আমাদের সামনে পেয়েছি অত্যন্ত প্রাণচঞ্চল এবং তারা সকলেই খুব ভালো বলেছেন। আরেকটা কথা যেটা হলো, আমি অভিভাবকদের বলবো যে অবশ্যই তারা বিভিন্ন দিকে তাদের প্রকাশ করার সুযোগ তারা পাবে, আপনারা তাদের দেবেন, বিদ্যালয়ে সেই সুযোগ দেওয়া হবে বা তারা পাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে কোনো জিনিসে আনন্দটাই হলো প্রধান। শিক্ষার মধ্যে যদি আনন্দ না থাকে, জীবনের মধ্যে যদি আনন্দ না থাকে, তাহলে কিন্তু সেই শিশু কোনোদিন প্রকাশিত হতে পারবে না। এই যে নিজেকে প্রকাশ করা, এই পেছনে আপনাদের অবদান, শিক্ষক শিক্ষিকা, মা বাবা সকলের একটা অবদান আছে। আমি আশা করব যারা সেদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন বা করেছে আমার ছোট্ট শিশুরা, তাদের সকলের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, তারা আরো বড় হোক, ভারতবর্ষে তারা নামী হোক, তারা মানুষের মতো মানুষ হোক, ভালো মানুষ হোক, এই কামনা করে আমি আমার কথা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।